মামা আজকে তোমার মুখে তো হাসি কেন ভাবতেছি আর একটা বিয়া করবো কেন মামা মামি তো এখনো বুড়া হয় নাই সেটা দেখে আমার লাভ কি বল তার মামি বলেছে আমি যেটাতে খুশি সেও সেটাতে খুশি সো কোনো সমস্যাই নাই মামা তোমার কাছ থেকে আমার অনেক বড় একটা হেল্প লাগবো করবে নাকি বলো আরে বেটা সব সময় তো তোর মামাই তোর হেল্প করে আজকে আবার এত দ্বিধা বোধ করতেছস কেন বল মামা আজকে আব্বা টিফিনের জন্য আমাকে 10 টাকা দিয়েছে কিন্তু আজকে তো আমরা মানুষ দুইজন কিভাবে খাবো বলো আরে বেটা বন্ধুদের প্রতিদিন আবার খাওয়াইতে হয় নাকি আজকে বল যা ভাগ এখান থেকে মামা বন্ধু হইলে তো অবশ্যই লাইকতে মাইতে দিদাম কিন্তু সেটা বন্ধু লাগে না গার্লফ্রেন্ড লাগে ভাই নাকি আজকে বল যা ভাগ এখান থেকে মামা বন্ধু হইলে তো অবশ্যই লাইকতে মাইতে দিদাম কিন্তু সেটা বন্ধু লাগে না গার্লফ্রেন্ড লাগে একটা অবস্থা মামা তুমি প্যান্টের উপর লাল জ্যাঙ্গা পরছ কেন সুইমিং পুলে যাই রে গোসল করব তাই বলে কি তোমার প্যান্টের উপর লাল জ্যাঙ্গা পড়তে হবে এর আগে বড় আমি জ্যাঙ্গা বলে নামছিলাম কিন্তু লাফ দেওয়ার পর দেখি যাইঙ্গে একদিকে আমি একদিকে আজব কিন্তু লাফ দেওয়ার পর এক এক দিকে আজ এবার যে শীত পড়ছে পানি দেখো ধোয়া বের হয় বের হবে তাই না কারণ পানি আগুন জ্বালাতে পারদ এত শীতের মধ্যে আবার আগুন জ্বালা থাকা কারণ পানি আগুন জ্বালাতে পারদ এত শীতের মধ্যে আবার আগুন জ্বালা থাকা যায় মা শুনলাম তো মান্না কি মেয়ে হয়েছে হ্যাঁ হয়েছে সেটা তো তোর মামা তো বোন তাই না দেখো মামা মামা তো বোন বলে আজকে আমাকে দূরে ঠেলে দিতে পারো না তুই কি বলতে চাস একটা অবস্থা মামা তুমি প্যান্ডেলে উপর লাল যেঙ্গে পড়ছ কেন সুইমিং পুলে যাই রে গোসল করব তাই বলে তোমার প্যান্টের উপর লাল জ্যাঙ্গা পড়তে হবে এর আগে বড় আমি জ্যাঙ্গাপুরের নাম ছিলাম কিন্তু লাভ দেওয়ার পর দেখি যাইঙ্গে একদিকে আর আমি একদিকে আজব তো জানো মামা এবার যে শীত পড়ছে পানি দেখো ধোয়া বের হয় ধোয়া তো অবশ্যই বের হবে তাই না কারণ পানি আগুন জ্বালাতে পারদো এত শীতের মধ্যে আবার আগুন জ্বালা থাকা যায় মা শুনলাম তোর মা নাকি মেয়ে হয়েছে হ্যাঁ হয়েছে সেটা তো তোর মামা তো বোন তাই না দেখো মামা মামা তো বোন বলে আজকে আমাকে দূরে ঠেলে দিতে পারো না তুই কি বলতে চাস তা পরিষ্কার করে আমাকে খুলে বল আমি শুধু এটাই বলতে চাই আমার নানার সম্পত্তি কিন্তু তুমি একাই ভাগ করে নিয়েছো ঠিক আছে আমার আম্মুকে কিন্তু একটু দাও নাই এখন তোমার মেয়েকে আমি বিয়ে করে তোমার সম্পত্তি আমি কেড়ে নেব